আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ওয়েলকাম টু fahimvlogsofficial। আজকে মূলত কোনো ট্রাভেল রিলেটেড ভিডিও করছি না তবে আমি ট্রাভেল রিলেটেড ভিডিও যে সকল ডিভাইসের মাধ্যমে বানাই সেটারই একটি রিভিউ করতে যাচ্ছি। সম্প্রতি রিলিজ হয়েছে GoPro Hero 12 Black। মূলত এটি আমি আজকে পারচেস করছি আর বাংলাদেশে এখন সব শপেই অ্যাভেলেবল। তো বেশি কথা বলবো না, যেহেতু আজকে শুধুমাত্র এটার একটা আনবক্সিং ভিডিও হতে চলছে। আর দেরি না করে আমরা চলে যাই আনবক্সিং ভিডিওতে। GoPro 12 আনবক্সিং হচ্ছে। আগে একটা বক্স দিত, হ্যাঁ একটা কালো একটা box 11 ছিল সেটা। প্রথমে দেখতে পাচ্ছি প্রথমে কিছু কাগজপত্র দেখতে পাচ্ছি। তারপর দেখলাম একটি কেবল, একটি ব্যাটারি আর মাউন্ট আছে। এই যে সেই কাঙ্ক্ষিত GoPro Hero 12 দেখতে পাচ্ছেন। হ্যাঁ আপনি খুলবেন? আচ্ছা ঠিক আছে, আপনি খুলবেন। একটু সময় নিয়ে যান। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম একটি। এখানে নতুন ডিজাইন এসেছে, এগুলি ময়লা মনে করবে না কেউ, ডাস্ট না, এগুলো হচ্ছে ব্লু একটা ডিজাইন। তাহলে এটা আমরা ব্যাটারি দিয়ে অন করি। এখন এনডিউরো ব্যাটারি সাথে দিব। আপনার অ্যাকাউন্ট আছে। ওপেন হয়ে গেল, দেখছি আমরা আনবক্সিং করা শেষ অ্যান্ড আমি চলে আসছি আবার বাসায়। অ্যান্ড এই হচ্ছে GoPro Hero 12 Black। যেহেতু বাংলাদেশে এটা আজকে থেকেই অ্যাভেলেবল হয়েছে, তো যে কারণে আমি ওইখান থেকে আর বাসায় নিয়ে আসতে পারিনি, যে বাসায় নিয়ে এসে তারপর আনবক্সিং করবো। তো সবই আনবক্সিং করা হয়েছে। অ্যান্ড বেসিক্যালি এটার ভিতরে যেটা আছে তো আপনারা সবাই তো দেখছেনই, তারপর আবার আপনাদেরকে একটু খুলে দেখাই। অ্যান্ড এই তো আগে যেটা করছিল আমি শপেও একবার বলছি, GoPro Hero 9, GoPro Hero 10 আর GoPro Hero 11 এই তিনটাতেই কিন্তু কালো কিন্তু একটা ব্যাগ দেওয়া হয়েছিল, বাট এইখানে কিন্তু কোনো কালো ব্যাগ দেওয়া নাই। অ্যান্ড এইখানে তারা প্রাইস কাট করছে। এই সাদা বক্সটা কিন্তু কালো ব্যাগের ভিতরে ছিল GoPro Hero 11। আপনাদের যাদের কাছে আছে আপনারা হয়তো জানেন, এই যে এই অংশটুকু সাদা, এর নিচের পার্টটুকু। তো যাই হোক, এরপরে আছে হচ্ছে এখানে কিছু স্টিকার আছে অ্যান্ড সাম ইউজার ম্যানুয়াল অ্যাজ ইউজুয়াল, যেগুলো কখনো কেউ পড়ে না। USB Type-C ডাটা কেবল, একটা মাউন্ট, অ্যানাদার মাউন্ট, একটা স্ক্রু, আর হচ্ছে এই ব্ল্যাকটা, এটা হচ্ছে GoPro Hero 12 Black। আপনারা এখন যে কোনো সবে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এখন আপনাদেরকে বলি এটার প্রাইস সম্পর্কে। বাংলাদেশে এটা মার্কেট প্রাইস এখন মোটামুটি 55,000 টাকায়, বাট আমি যেখান থেকে কিনছি ক্যামেরা বাজার, তাদের একটা অফার চলতেছিল, দ্যাটস ওয়াই আমি পাইছি 48,500 টাকা। অ্যান্ড আপনারা সবাই জানেন GoPro যখন নিউ মডেল নিয়ে মার্কেটে প্রথম আসে তখন সেটার প্রাইস অনেক হাই থাকে, অ্যান্ড এক বছর পর এটার প্রাইস অনেকাংশে কমে যায়। অ্যান্ড আমি এটা আজকেই মাত্র কিনে আনছি, তো তেমন একটা ইউজ করা হয় নাই। সো ইউজ করার পর আপনাদেরকে আমি ফুললি রিভিউ দিতে পারবো। Hero 11 থেকে 12-এ জাস্ট তিনটা ফিচার নতুন করে অ্যাড করা হয়েছে। একটা হচ্ছে হাইপার স্মুথ 6.0, একটা হচ্ছে HDR, অ্যান্ড আরেকটা হচ্ছে এই যে এখানে এই জিনিসটা নতুন অ্যাড করা হয়েছে, এই মাউন্টটা। এর আগে 11 পর্যন্ত আমাদের যে কাজটা করতে হতো সেটা হচ্ছে জাস্ট এই মাউন্টটা আমরা ইউজ করতে পারতাম, কিন্তু কোনো ট্রাইপডে যদি আমরা মাউন্ট করতে যাইতাম তাহলে আলাদা করে মাউন্ট কিনে ট্রাইপডে লাগিয়ে তারপরে GoPro সেখানে অ্যাড করতে হতো। বাট এখন আর সেই ঝামেলাটা নাই। সো
সো এই ছিল 3টা চেঞ্জ, বাট গোপ্রো হিরো 12 ব্ল্যাকে জিপিএস অফ করে দিচ্ছে। এই গোপ্রোতে কোনো জিপিএস নাই, যেটা গোপ্রো হিরো 11 পর্যন্ত জিপিএস ছিল। এন্ড একটা দিক দিয়ে ভালোই করেছে, কারণ তারা দাবি করতেছে যে এই জিপিএস অফ করে দেওয়ার পিছনে ব্যাটারি লাইফটা নাকি অনেক ইমপ্রুভ করা হয়েছে। তো আমি এখনো ইউজ করি নাই, সো ওইভাবে বলতে পারতেছি না ব্যাটারি লাইফ কতটুকু ইমপ্রুভ করা হয়েছে। এন্ড আমি অবশ্যই এটা নিয়ে আরেকটা ইন ডিটেলস ভিডিও আপলোড করবো। তো এই ছিল মোটামুটি আনবক্সিং ভিডিও। তো আপনারা যদি গোপ্রো হিরো 12 কিনতে চান তো কিনতে পারেন। ম্যাক্সিমাম সবগুলাতেই 55,000 টাকা এটা সেল করতেছে, অনেক শপে 50,000 টাকা, যে যতটুকু পারতেছে। বাট আমি এটা পারচেস করছি 48,500 টাকায়। আপনারা অবশ্যই মার্কেট ঘুরে দামাদামি করে তারপরে এটা কিনতে পারেন। আমি যে শপ থেকে পারচেস করছি সেটা হচ্ছে ক্যামেরা বাজার। অ্যান্ড ক্যামেরা বাজার থেকে আপনারা যদি পারচেস করতে চান, কোনো স্পন্সরশিপ না, আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে তাদের ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দিব। আপনারা তাদের ফেসবুক পেজে নক করে তাদের আপডেটেড প্রাইস সম্পর্কে আপনারা জেনে নিতে পারেন। তো এই পর্যন্তই, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেল নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন একটা ট্রাভেল ভিডিওতে আপনাদের নিয়ে আমরা ঠিক হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।